আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সাধারণত দীর্ঘ সময় এসি পরিষ্কার না করলে যে প্রবলেমগুলো দেখা দেয় তার ভিতরে এটা হচ্ছে একটা সার্কিটের প্রবলেম। সাধারণত অতিরিক্ত ডাস্ট জমে ফ্যান মোটর অথবা এসির কুলিং সিস্টেম ব্লক হয়ে যাওয়ার কারণে এসির সার্কিটের ভিতরে প্রেশার পড়ার কারণে সাধারণত এই প্রবলেমগুলো হয়। তো আমরা পুরো ঢাকা সিটি এসি সার্ভিস দিচ্ছি। যদি আপনাদের কারো এসির প্রবলেম অথবা যে কোনো ধরনের রিপেয়ারের সমস্যা থাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। Okay, let's go.